52 থেকে 53,000 টাকার আশেপাশে চমৎকার একটা পিসি বিল করা যাবে। নিতে পারেন গিগাবাইটের B650MK একটা মাদারবোর্ড, এটা হয়তো 17,800 টাকার আশেপাশে পাওয়া যায়। সেই সাথে একটা প্রসেসর নিতে পারেন Ryzen 5 8500G, এটা হয়তো 19,000 টাকার আশেপাশে পাওয়া যাবে। একটা র্যাম নিতে পারেন এখানে কিংসম্যান গেমিংয়ের DDR5 6000 মেগাসের একটা র্যাম, এটা হয়তো 6,800 টাকার আশেপাশে পাওয়া যাবে। সেই সাথে একটা NVMe নিতে পারেন এখানে কিংসপেকের 2600-2800 টাকার আশেপাশে পাওয়া যাবে। একটা চমৎকার কেসিং নিতে পারেন এখানে, কেসিংটি হচ্ছে R21 মেটাল গ্লাস, এটা হচ্ছে 3800 টাকার আশেপাশে। সেই সাথে একটা পাওয়ার সাপ্লাই নিতে পারেন এখানে ভ্যালুটপের 600 ওয়াট একটা চমৎকার পাওয়ার সাপ্লাই, এটা মোটামুটি প্রাইস হচ্ছে 3800 টাকার আশেপাশে। কমপ্লিটলি এই পিসিটি নিতে পারেন, আপনার বাজেটের মধ্যে আপডেট হয়ে যাবে এবং চমৎকার সব ধরনের কাজ করার সুযোগ আছে।